আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ কাজ নিয়ে ভিডিওটি তৈরি করতেছি। ভিডিওটি হচ্ছে আইফোন 5, 6, 7, 8 এগুলো ফোল্ডেড কোথা থেকে আসতে পারে। এই ফোনটি দেখতে পাচ্ছেন আমার হাতে, আইফোন 6 প্লাস। এটি পাওয়ার বাটন প্রেস করলে 100, 110, 90, 98তে আটকে থাকে। এই ফোনগুলো চার্জিং ইউএসবি আইসি থেকে সমস্যা হয়। যাই হোক, এই ফোনটি কাস্টমার আমাদের কাছে দিয়ে গেছে। কাস্টমার বলেছে এই ফোনটি আইক্লাউড লক আছে, হ্যালো মোডে আছে। তারপর কাস্টমার অনেকদিন ঘরে বাসায় ফেলায় রাখার পরে আর চালু হয় না, 190 রেটিং উঠে আটকে থাকে। এই ফোনটি আমরা এখন চার্জিং ইউএসবি আইসি চেঞ্জ করব এবং এই ফোনটি চার্জিং ইউএসবি আইসি আপনারা জানেন ব্ল্যাক পেস্টেড হয়ে থাকে। ব্ল্যাক পেস্টেড আইসি চেঞ্জ করার ক্ষেত্রে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। হাতের স্কেল যদি আপনাদের ভালো থাকে তাহলে সহজেই ব্ল্যাক পেস্টেড আইসিটি রিমুভ করতে পারবেন এবং লাগাইতে পারবেন। এই যে আমাদের সামনে দেখতে পাচ্ছেন কালো ব্ল্যাক পেস্ট। আমরা এখন আইসির চার সাইডে ব্ল্যাক পেস্টগুলো সরিয়ে নেব আর্ট নাইফের মাধ্যমে। এরপর হিট রাখবেন হট গানের 220 থেকে 230। বেশি হিট দিলে আইফোনের আশেপাশে যেসব ছোট ছোট কম্পোনেন্ট আছে এগুলো এদিক সেদিক সরে যাবে। যখন লাস্ট ফিনিশিংয়ে যখন আইসিটি তুলবেন তখন হিট দিবেন আপনাদের হটগান পরিমাণে একটা আইসি তুলতে যতটুকু হিট লাগে। দেখতে পারতেছেন অতি সহজে আইসিটি তুলে ফেললাম। হাতের স্কেল যদি আপনার এদিক সেদিক হয়ে যায় তখন এখান থেকে কিছু প্রিন্ট উঠে আসবে আইসির সাথে। আলহামদুলিল্লাহ আমাদের কোনো আইসির সাথে কোনো প্রিন্ট ওঠে নাই। যাই হোক, আমরা এখন চার্জিং ইউএসবি নতুন যে আইসিটি আছে আইসিটি লাগানোর চেষ্টা করব। তার আগে সুন্দর করে ক্লিন করে নেবেন যেন কোনো পেস্টেড লেগে না থাকে মাদারবোর্ডে। লেগে থাকলে তখন আইসিটি সুন্দর মতো জায়গা মতো বসবে না। এগুলো 6, 7 এগুলো ফোল্ডেড হয়ে থাকে চার্জিং ইউএসবি আইসি থেকে। আর রিডিং দেখে বুঝতে পারবেন যে আপনাদের ফোনে কি সমস্যা। যাই হোক, আইসিটি লাগানোর প্রসেস চেষ্টা করতেছি। আইসিটি সুন্দরভাবে লাগিয়ে নিব। আশা করি আমাদের সমস্যাটি সমাধান হয়ে যাবে। যাই হোক, আপনাদের এই চ্যানেলে সম্পূর্ণ আইফোন রিলেটেড ভিডিও আপলোড করা হবে। যদি আপনাদের আমার কাজটি ভালো লেগে থাকে আমরা এখন মাদারবোর্ডটি বোর্ডে ফিটিং করে চেক দিয়ে দেখব। এর আগে আমি পাওয়ার সাপ্লাই চেক দিয়ে দেখেছি, তবে ফোনটি চালু হয়েছে। আপনাদের ভিডিওটি লম্বা হয়ে যাবে, এই কারণে আমি সরাসরি পাওয়ার সাপ্লাই রিডিং চেক করার অংশটুকু কেটে দিয়েছি। আলহামদুলিল্লাহ আমাদের এর আগে ফোনটি দেখতে পাচ্ছিলেন ফুল ডেড মোডে ছিল। এখন আমাদের ফোনটি সম্পূর্ণরূপে চালু হয়েছে এবং চার্জও নেবে আশা করি। এই ফোনগুলো ফুল ডেড হওয়ার কারণ চার্জিং ইউএসবি আইসি থেকে হয়ে থাকে অধিকাংশ, আর এরর 4013 আসে। আমি এই ফোনগুলো এরর 9, এরর 4013 অনেক কাজ করেছি। দেখতে পারতেছেন আমাদের ফোনটি চার্জও নিচ্ছে। এই ফোনটি এরর সমস্যাও বেশি আসে। যদি কোনো এরর প্রবলেমে পড়ে থাকেন তাহলে আমার কমেন্ট সেকশনে জানাইতে পারেন। ধন্যবাদ আমার ভিডিওটি এত সময় দেখার জন্য। ভালো থাকবেন সবাই।